ओम अज्ञानतिमिरान्धशगणं जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। नमो विष्णुपादाय श्रीकेशवपृष्ठाय भूतले श्रीमते भक्ति वेदांत श्रील पर्यटक स्वामी ते नामिने। नमो विष्णुपादाय श्रीकेशवप्रियात्मने श्री श्रीमद भक्ति वेदांत वामने ते नामिने। नमो विष्णुपादाय आचार्य सिंहरूपिणे श्री श्रीमद भक्ति प्रज्ञान केशव इति नामिने। नमो विष्णुपादाय कृष्ण प्रेष्ठाय भूतले श्रीमते भक्ति सिद्धांत सरस्वती इति नामिने। वंशाकल्पतरुभ्यश्च कृपासिन्धुभ्यैव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। वन्दे विश्वम्भरपादकमलं खण्डितकलिजुगजनमलं बलम् सौरभ करिषित निज जनमधुपं करुणाखण्डित वीरहवितापिम् नाशित हिदगत माया तिमीरं भरनिज कांता जनतामचीरं राधामोहन कल्पित विलोभं सतत विराजित निरूपम शोभं श्री चैतन्य मनोभीष्टं स्थापितं जनभूतले स्वयं रूप कदा मज्जं ददाति शपदंतिकम् हरतं संसारं द्रुततरमशारं शुरपते हरतं पापनं वीततेम परं जादवपते अहो दिननाथ निहित चरणो निश्चितमिदं जगन्नाथ स्वामी नयन पथगामी भवतु मे। चेत दर्पण मार्जनं भव महदवाग्नि निर्वापनं श्रेय कैरव चंद्रिका वितरणं विद्यावत जीवनं आनंदं मुदिवर्धनं पतिपद पुण्यामृतास्वादनं सर्वात्मस्नापनं परं विजयते श्रीकृष्ण संकीर्तनम्। कुंकुमाक्त कांचनाब्ज गर्वहारी गौरवा पीति नंचित अब्ज गंध कीर्ति निंदि सौरवा वल्लभीश सूनु सर्व वंचितार्थ साधिका मज्ज मतम पाद पदम दश दस्तु राधिका। वृंदाय तुलसी दिव्य प्रियाय केशव सच कृष्ण भक्ति पदे देवी सत्वती नमो नमः। श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर शिव सदि गौर भक्तवृंद हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे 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 कृष्ण सर्वाग्रमरस्मदी गुरुपाद पद्म चेतबिलास वैष्णव कुल चुड़ामणि नित्यलीला प्रविष्टं विष्णुपाद अष्टोत्तर शत श्री श्री श्रीमद् भक्ति वेदांत श्रील पर्यटक स्वामी गुरु महाराज रातोल श्री चरण कमले भक्ति पूर्ण प्रणाम निवेदन करे अहित के कृपा भिक्षा प्रार्थना करे। हे गुरुदेव कृपा करुन जाते नित्य काल अपनार गुण महिमा वैष्णव भगवान गुण कीर्तन करते करते जीवन अतिवाहित करते तत्प्रसाद नित्यलला पृष्ट भक्ति वेदांत श्रील वामन गोस्वामी महाराज परम गुरुदेव नित्यलला पृष्ट भक्ति प्रज्ञान केशव गोस्वामी ठाकुर जगद्गुरु श्रील भक्ति सिद्धांत सरस्वती गोस्वामी ठाकुर श्रील प्रभुपादेर श्री चरण कमले भक्ति पूर्ण प्रणाम निवेदन करे अहित कृपा भिक्षा प्रार्थना करे।
परम दयाल गौर नित्यानंद प्रभु गौर राधा विनोद बिहारी जी राधा श्याम सुंदर राधा रमन श्री गिरिराज महाराज श्री चरण कमले भक्तिपूर्ण प्रणाम निवेदन करी अहैतुक करुणा भिक्षा प्रार्थना करी तत्प्रसाद श्रवण पिपासु सकल गौर भक्त वृंद मातृवृंद सकल के मार यथाज्ञ सम्मान प्रणाम जनिए सकल अहैतुक करुणा भिक्षा प्रार्थना हरे कृष्ण আজ প্রথমেই আমাদের আজকে যেহেতু বিশ্বব্যাপী আমরা যে দ্বীপে অবস্থান করিয়াছি কোন দ্বীপ জম্বুদ্বীপ ভারতবর্ষ একটি জম্বুদ্বীপ অন্তর্গত তো সেই জম্বুদ্বীপ অন্তর্গত সেই ভারতবর্ষের মধ্যে আজ সেই অযোধ্যায় ভগবান রামচন্দ্র আজ বিরাজিত সেই মন্দিরে প্রতিষ্ঠিত হতে চলেছে প্রতিষ্ঠিত হয়ে গেছে অলরেডি এটি আমাদের খুবই প্রত্যেকের গর্বের বিষয় যে ভগবান তো শাশ্বত নিত্য ঠিকই তথাপিও ভগবান বিশেষ বিশেষ করে লীলা করেন জগতে ভগবান তো আছেনই ভগবান তো নিত্য শাশ্বত তো আজ সেই আনন্দের বিষয় আমাদের যে ভগবান রামচন্দ্র সেখানে শ্রী বিগ্রহ প্রতিষ্ঠিত হলো নতুন রূপে সেখানে ধাম বিরাজিত হলো আজ নতুন নবরূপে আমাদের প্রত্যেকের গর্বেরই বিষয় আজকের দিনটি গর্বের বিষয় এই জন্য ভারত ভূমিতে মনুষ্য জন্ম হইল যাহার জন্ম সার্থক করি করি পর উপকার এই ভারতবর্ষতে জন্মগ্রহণ আমাদের কম ভাগ্য ফলে হয় নাই অনেক ভাগ্য ভালো তাই আমরা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি এই ভারতবর্ষে প্রত্যেক মুনি ঋষিগণ ভারতবর্ষে জন্মগ্রহণ করেছেন এবং স্বয়ং ভগবান রামচন্দ্র হোক ভগবান কৃষ্ণচন্দ্র ভগবান চৈতন্য মহাপ্রভু এবং ভগবানের সমস্ত অবতার আদি প্রত্যেকেই কিন্তু ভারতবর্ষে এসেছেন কি অন্য কোন দেশে কিন্তু আসে না ভারতবর্ষে কি কপিল দেব ভগবান কি নৃসিংহ অবতার কুরুম অবতার বরাহ অবতার পরশুরাম অবতার সমস্ত অবতার আদি এই ভারতবর্ষে এই জন্য ভারতবর্ষ ধন্যা এবং ভারতবর্ষের মাতৃ জঠোর ধন্যা যে ভগবান মাতৃকুলেই এসেছে নাকি দেখুন যশোমতী মা হোক সচি মাতা এই জন্য ভারতবর্ষ ধন্য তাই কলিযুগ পাবন অবতার শ্রীমন চৈতন্য মহাপ্রভু শাস্ত্রী বলছেন এই কলিযুগে সমস্ত দেবতাগণ এই কলিযুগে জন্মগ্রহণ করার জন্য প্রার্থনা করছেন সমস্ত দেবতা আদি গন্ধর্ব আদি এই কলিযুগে জন্মগ্রহণ করার জন্য তারা তপস্যা করছে কেন যেহেতু এই কলিযুগে স্বয়ং শ্রীমান চৈতন্য মহাপ্রভু এসেছেন এই কলিযুগের সহজ প্রাপ্তি ভগবত প্রাপ্তির সহজ পন্থা একমাত্র চৈতন্য মহাপ্রভু দিয়েছেন যা অন্য কোনো যুগে ছিল না অন্য কোনো যুগে অন্য কোনো কালেও মহাপ্রভু আসেন নাই যে স্বয়ং প্রেমবতার আর কি মহাপ্রভু গৌরাঙ্গকান্তি ঠিকই কিন্তু রাধা অঙ্গকান্তি রাধা ভাব এই যেটা মহাপ্রভু যে জগতে যে প্রেম দিয়েছেন সেটি একমাত্র রাধারানীর কি বাতি মহাপ্রভু যদি না আসতেন জগতে তা আমরা কেউ ব্রজভাব অনুভূতি করতে পারতাম না মহাপ্রভু চৈতন্য মহাপ্রভু যদি না আসতেন
আমরা ব্রজ অনুভূতি আমাদের হতো না। এই ব্রজভাব, ব্রজরস, এই রাধা কৃষ্ণের যে নিত্য রস, রাধা কৃষ্ণের যে নিত্য লীলা, এই অনুভব আমরা কেউ জানতে পারতাম না, জগতে কেউ জানতে পারতো না যদি শ্রীমান চৈতন্য মহাপ্রভু যদি না আসতেন। আজকে যে আমরা ব্রজধামে যাই, ব্রজধামে কত হাজার হাজার লাখ লোক সাধু সন্তর অবস্থান করে আছেন, বৃন্দাবনে গিয়ে রাধে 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 নাম জপ করছি, আমরা দৌড়ে যাই বৃন্দাবন দর্শন, এটি কার কৃপা? একমাত্র চৈতন্য মহাপ্রভুর কৃপা। যদি মহাপ্রভু না আসতেন তাহলে এই ব্রজভাব আমাদের অনুভূতি হতো না। এই জন্য শ্রীমান চৈতন্য মহাপ্রভুকে রূপ গোস্বামী প্রভু নমো মহাবতন্নায় বলেছেন, কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌর তিসে নম। মহাপ্রভু সপার্ষদ মহাপ্রভু সেই নবদ্বীপে শচীমাতার গর্ভে এসে জগৎবাসীকে কি করলেন? জগৎবাসী যখন এ জগতের জীব সমস্ত রকম মূঢ় অনাচারাদি এবং মদ্য মাংসে জগতের জীব মত্ত বাসুলি পুজো করে, মূর্তি পুজো করে সেখানে মদ্য মাংস দিয়ে জীব পূজন করছেন, এই সমস্ত যে অনাচারাদিকে নিবৃত্তি করার জন্য অদ্বৈত আচার্য প্রভু ওনার সাধন ভজনের দ্বারা অদ্বৈত আচার্য প্রভু মহাপ্রভুকে আহ্বান করলেন, প্রভু আপনি যদি এই সময় না আসেন তাহলে জগতের জীব নাস্তিক হয়ে যাচ্ছে, জগতের জীবকে উদ্ধার করবেন কি করে? তাই শ্রীমান চৈতন্য মহাপ্রভু স্বয়ং কলিযুগ পাবন অবতারে শ্রীমান চৈতন্য মহাপ্রভু সেই নদিয়া নবদ্বীপ অবতে মহাপ্রভুর যুগ ধর্ম কি ছিল? একমাত্র নামে সংকীর্তন, কে? একমাত্র নাম সংকীর্তন। তাই শিক্ষাষ্টকে মহাপ্রভু স্বয়ং শিক্ষাষ্টকে বলেছেন চৈতন্য চরিতামৃতে, শিক্ষাষ্টক আজ দেখবেন, চেত দর্পণ মার্জন ভব মহাদাবাক নির্বাপন শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণং বিদ্যাবুদ জীবন আনন্দম বুদ্ধিবর্ধনং প্রতিপদ পুণ্যমৃত সাধনং সর্বাত্ম স্নাপনং পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তন। মহাপ্রভু বলছেন যে কলিযুগে একমাত্র শ্রীকৃষ্ণ সংকীর্তন আমি কলিযুগের একমাত্র মূল মহামন্ত্র, এই সংকীর্তন বলছেন। মন্ত্র তন্ত্র ছিদ্রং দেশকাল অবস্থিত, এই মন্ত্র এবং তন্ত্র সাধিত হইলেও জগতের জীবের পূর্ণমাত্রা সাধিত হয় না, তথাপি ছিদ্র থেকে যায়, কিন্তু একমাত্র হরিনাম সংকীর্তনে কি বলছেন? তার কোন ছিদ্রতা থাকে, সম্পূর্ণ রূপে হরিনাম সংকীর্তনের দ্বারা এটি সম্পূর্ণ পরিতৃপ্ত হয়ে যায়। মন্ত্রতন্ত্র ছিদ্রং দেশ কাল অবস্থিত, নিশ্চিদ্র মন সংকীর্তনং তব, কিন্তু সংকীর্তনের দ্বারা কি করে নিশ্চিদ্র হয়ে যায়, কোনো কিছু করতে থাকে না। এই জন্য যেকোনো কিছু কর্মতে দেখবেন সেখানে হরিনাম সংকীর্তনের ব্যবস্থা করা হয়, যতই যা যা কিছু কর্ম করুক হোক না কেন সেখানে হরিনাম সংকীর্তন কারক এই জন্য রাখা হয় যে যদিও কোনো কিছু দোষ থেকে যায় তা হরিনাম সংকীর্তনের দ্বারা সেটি সম্পূর্ণ রূপে সেখানে নিবৃত্তি হয়ে যায়। হরি হরি বল। এই জন্য এই সংকীর্তনের কথা যদি আলোচনা করি যে জগতের কলিযুগের একমাত্র কি, তাহলে হরিনাম সংকীর্তন। প্রথমেই বললাম কি চেত দর্পণ মার্জন, চিত্ত মার্জন না হলে, চিত্ত মার্জিত যদি না হয়, চিত্র অসংযত, যদি অসংযত অবস্থায় যদি চিত্ত থাকে, চিত্ত যদি সংযত অবস্থায় লুব্ধ চিত্ত অবস্থায় না থাকে তাহলে হরিনাম সংকীর্তনের অধিকার আমাদের হয় না। আমরা গতকাল শ্রবণ করেছিলাম অনেকটাই, অসংযত চিত্তে এই ব্রজরস আস্বাদন হয় না, রাধা কৃষ্ণের যে নিত্য লীলা, এই নামে যে গুরুত্ব, নামের যে গম্ভীরতা, ভজন রহস্য, এই অসংযত চিত্তে কোনোদিনই অনুভূতি হবে না, অসংযত চিত্তে থাকলে হবে না। ধীর চিত্ত চাই, স্থির চিত্ত চাই, লুব্ধ চিত্ত চাই, ঐকান্তিক ভাবে শরণাগত হওয়া চাই, যেমন তেমন নয়।
তাই মহাপ্রভু প্রথমেই বললেন চেত দর্পণ মার্জন। আচ্ছা এটা কি বলতে পারতো না, প্রথমেই বলতে পারতো না যে পরম বিজয় তো শ্রীকৃষ্ণ সংকীর্তনম করো তারপরে চিত্তটাকে মার্জন করো, সেটি তো মহাপ্রভু বলতে পারতেন কি? ত্রিনাদবি শুনিছেন তররূপী সহিষ্ণু না অমানিন মানেদন কীর্তনীয় সদাহরি। আচ্ছা প্রথমে কি বলতে পারতেন না আগে সংকীর্তন করো তারপরে ত্রিনাদবি হও কি? এটি তো বলতে পারতেন আমাদের জন্য যে প্রথমে সংকীর্তন করো তারপরে তুমি ত্রিনাদবি হও, দৈনতা থাকুক সরলতা থাকুক, কিন্তু প্রথমেই বললেন আগে দৈনতা হোক তারপরে শরীর হরিনাম সংকীর্তন করবে। তাই ভক্তিবিনোদ ঠাকুর কীর্তনে বলেছেন দৈনে দয়া অন্যে মান প্রতিষ্ঠা বর্জন চারি গুণে গুণী হইয়া কর নাম সংকীর্তন। কি দৈনে দয়া অন্যে মান, মানে নিজে মান চাইবে না, অন্যকে মান দাও, নিজের মানত্ব থাকলেও নিজের সম্মান গুণী জ্ঞান থাকলেও তুমি মান চাইবে না। দৈনে দয়া অন্যে মান প্রতিষ্ঠা বর্জন, এই প্রতিষ্ঠা কি? এই জন্য শাস্ত্রে বলেছেন প্রথমেই উপশাখার করিও ছেদন তবে মূল শাখা বাড়ি যায় বৃন্দাবন। উপশাখা কি? এই উপশাখা হচ্ছে আমাদের প্রত্যেক সাধক সাধিকার লাভ পূজা প্রতিষ্ঠা, এটি উপশাখা। এই জন্য যখনই আমরা গুরু পদাশ্রয় করলাম, যখনই আমরা কৃষ্ণের শরণাগত হলাম, তখন ভগবান এটি আমাদেরকে দিয়ে দিলেন কি? লাভ পূজা প্রতিষ্ঠা। যেই দিন থেকে আমরা গুরু পদাশ্রয় হয়ে গেছি সেই দিন থেকে প্রত্যেক সাধকের পেছনে লাভ পূজা প্রতিষ্ঠা চলে আসে, পূর্বে কিন্তু থাকে না, থাকলে অনুভূতি হয়, কিন্তু যেই দিন থেকে কৃষ্ণের শরণাগত হলাম সেই দিন থেকে আমাদের লাভ পূজা প্রতিষ্ঠা চলে এলো। বলি না বাবা ইনার কি লাভ, দেখো লাভের প্রতি দৌড়াচ্ছে, অর্থ লাভের জন্য দৌড়াচ্ছে এই সাধু, আর দেখুন কিরকম পূজা, নিজের নাম মান শুনতে চায়, প্রতিষ্ঠা, নিজে মান চাইছে, সম্মান চায়, নিজে যেন প্রতিষ্ঠা চায়, আমি বড়, আমি বড় সাধু, নাকি এই লাভ পূজা প্রতিষ্ঠা। প্রথমেই বলছেন এগুলো উপশাখা, এই লাভ পূজা প্রতিষ্ঠারূপ উপশাখাকে যদি কেউ ছেদন না করে তাহলে মূল শাখা কি ভক্তি, মূল শাখা কোনোদিনই বৃন্দাবনে যাবে না। প্রথমেই বলছেন লাভ, এই যেটা বলছেন প্রথমেই উপশাখার করিও ছেদন তবে মূল শাখা বাড়ি যায় বৃন্দাবন, তখনই উপশাখা যাবে। এই জন্য বলছেন এই উপশাখা গুলোকে আমাদের সবসময় সবসময় হৃদয়ে এটি আমাদেরকে ঠিক মনে রাখতে হবে যেন লাভ পূজা প্রতিষ্ঠার দ্বারা আমরা যেন মোহিত না হই। আগে লাভ পূজা মানে আমি ভালো হরিকথা বলি, আমি ভালো কীর্তন করি, আমি ভালো সেবা করি, হ্যাঁ আমি ভালো বড় ভক্ত, আমিত্ব ভাব দেহাত্ম বুদ্ধি, আমি প্রতিষ্ঠা চাই, আমাকে আমি এলাম আমাকে সম্মান করলো না, আমাকে একটা মালা দিল না, আমি ভালো রান্না বানাই, রসাই বানাই, আমি ভালো রান্না বানাই, আমি আমার মতন কেউ বানাতে পারবে না, এগুলো লাভ পূজা প্রতিষ্ঠা। এই জন্য খুব সাবধান, সাধন ভজনের প্রাক মুহূর্তে এগুলো প্রচন্ড আসে। এই জন্য লাভ পূজার প্রতিষ্ঠার মধ্যে যদি ফেঁসে যাই তাহলে বলছেন ভজন আমাদের নষ্ট হয়ে যাবে। এই জন্য উপশাখার করিও ছেদন তবে মূল শাখা বাড়ি যায় বৃন্দাবন, এই উপশাখার মধ্যে যদি আমি ফেঁসে থাকি তাহলে কিন্তু আমার ভক্তি ধীরে ধীরে কি হবে, নষ্ট হয়ে যাবে শুদ্ধ ভক্তি। প্রতিষ্ঠা নিয়ে থাকবেন, আমি আমিত্ব ভাবনা থাকবে, ব্যাস তখন আপনি কি সিনিয়র কি জুনিয়র আর পাত্তা দেবেন না, কে কি বললো আপনি পাত্তা দেবেন না, আপনি শেষ। যেগুলো আমাদের মধ্যে দেখা যায়, প্রচুর পরিমাণে দেখা যায়, এগুলোকে প্রতিক্রম করতেই হবে। এগুলো হচ্ছে উপশাখা। কি উপশাখা? এগুলো একটি বৃক্ষকে দেখেন না, যখন একটি বৃক্ষ যখন রোপণ করা হয় না, বড় হতে থাকে, তার ডালাপালা গুলো কেটে দেওয়া হয় যাতে তার মূল কাণ্ডটি খুব দীর্ঘ হয়, মোটা হয়, এটিও সেম। এখানে এই শাখাগুলোকে কাটো আগে, লাভ পূজা প্রতিষ্ঠাগুলোকে ছেদন করো আগে, তারপরে তো মূল শাখাটি বাড়বে, লম্বা হবে, খুব মজবুতি হবে, এগুলোকে পরিত্যাগ করতেই হবে। আর এটি কিসের দ্বারা হবে? একমাত্র হরিনাম সংকীর্তন শ্রবণ, সাধুসঙ্গ, সাধুসঙ্গ করতে করতে আমাদের এই সমস্ত দূরীভূত হবে, তাছাড়া যাবে না, এগুলো দূরীভূত করতেই হবে।
এইজন্য হরিনাম সংকীর্তন মহাপ্রভু প্রথমে বলেন চিত্ত দর্পণম, চিত্তকে মার্জন করো আগে, আগে চিত্তকে মার্জন করতে হবে। আচ্ছা চিত্তকে মার্জন হবে কি করে? চিত্তকে মার্জন করার প্রথম উপায় হচ্ছে আহার শুদ্ধিকরণ করতেই হবে। প্রথম প্রথম কি? আহার শুদ্ধিকরণ। আহার শুদ্ধিকরণ না হলে চিত্ত মার্জিত হবে না। আহার শুদ্ধ চিত্ত শুদ্ধি, চিত্ত শুদ্ধ ধ্রুব স্মৃতি। আহার শুদ্ধিকরণ না হলে চিত্ত শুদ্ধি হবে না যতই বলুক না কেন। যেমন একটি উদাহরণ দিই, আচ্ছা কেউ শুট প্যান্ট পরে, আমি একটি পোশাকের একটি ভাবনা দেখুন, পোশাকের উপরেও আপনার চিত্তটি কিরকম ইফেক্ট করছে দেখুন, পোশাকও আপনার চিত্তটাকে সংযমিত করায়। কোন ব্যক্তি শুট প্যান্ট পরেছে, তিলক করেছে, সে একটি আসনে বসেছে, কিছু অর্চন বা কিছু আর্নিং মন্ত্র জপ করবে। আচ্ছা শুট প্যান্ট পরে একটি আর্নিং মন্ত্র জপ করবেন আর একটি ধুতি পরে গলবস্ত্র দিয়ে তিলক আদি করে জপ করবেন, কোনটার মধ্যে গুরুত্ব দেখবেন সেটা নিজেই বুঝতে পারবেন আপনি। একটি শুট প্যান্ট পরে আপনি আর্নিং মন্ত্র বা কোনো জপ করবেন বা ধ্যান করবেন, আর যদি আপনি নামাক্ষর আদি গায়ে বস্ত্র গায়ে দিয়ে ধুতি আদি পরে আপনি তিলক আদি করে জপ করবেন, কোনটার প্রতি গুরুত্ব দেখবেন? দেখবেন ধুতি পরে আপনি যখন জপ করবেন না, তার অনুভূতিটা আপনার হৃদয় স্পর্শ করবে, সাত্বিকতা ভাবনা। তাই আহারও আমাদেরকে শুদ্ধিকরণ করায়, আহার শুদ্ধিকরণ করা যায়, আহার শুদ্ধিকরণ করতেই হবে। তাই চেত দর্পণ মার্জন, চিত্তকে মার্জন করতেই হবে। এই জন্য কলিযুগে চিত্তকে মার্জন করার কোনো উপায় নাই। আপনি দেহকে মার্জন করতেই পারেন, কিন্তু চিত্তকে মার্জন করার কোনো উপায় নেই কলিযুগে। তারপরে কি? ভব মহা দাবাগ্নি নির্বাপন, দাবাগ্নি। এই জন্য তিনটি শক্তি রয়েছে ভগবানের, ভগবানের অনন্ত শক্তি। অনন্ত শক্তির মধ্যে তিনটি শক্তি হচ্ছে মুখ্য। কি? একটি হচ্ছে চিৎ শক্তি, আর একটি হচ্ছে বহিরঙ্গা শক্তি, আর তিনটি তৃতীয় নম্বর হচ্ছে কি? জীব শক্তি। তাহলে সেই চিৎ শক্তি কি? চিৎ শক্তি হচ্ছে সেখানে অন্তরঙ্গা শক্তি ভগবানের, আর এই তটস্থ শক্তি কি? এই জীব শক্তি কিন্তু তটস্থ শক্তির উপরে অবস্থান করে আছে, আর যে মায়া এটি বহিরঙ্গা শক্তি, মায়া হচ্ছে ভগবানের বহিরঙ্গা শক্তি। তিনটি শক্তি, আর জীব তটস্থ রেখার মধ্যে আমরা অবস্থান করে আছে, জীব তটস্থ সীমা রেখার উপরে অবস্থান করেছে। কৃষ্ণ ভুলি সেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার আদি দুঃখ। কৃষ্ণ ভুলি সেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার আদি দুঃখ। এই সংসারে যা কিছু দুঃখ পাচ্ছি এটি কৃষ্ণকে ভুলে যাওয়ার জন্যই। কৃষ্ণকে যতটা আমরা ভুলে গেছি ততটাই আমরা মায়াকে আপন করে নিয়েছি, আর মায়াকে আমরা যতটা ভুলে গেছি ততটা কৃষ্ণকে আমরা আপন করে নিয়েছি। বুঝাতে পারলো? এবার কতটা আপনি সংসার ও মায়াকে ভালোবেসেছেন ততটাই আপনি কৃষ্ণকে ভুলে গেছেন। কেন? একসঙ্গে দুটো ভালোবাসা হয় না, ভালোবাসা তো একজনের সঙ্গেই হয়, যেহেতু মন আমাদের একটাই। মন কয়টি? একটি মন তো, একজনকেই ভালোবাসা হয়, দুজনকে কি করে ভালোবাসবেন আপনি? কোন মেয়ে যদি দুটো ছেলেকে ভালোবাসে তো ফাঁসে যাবে, পিটান খাবে। এই জন্য দুজনকে তো ভালোবাসা হয় না, ভালো যদি বাঁচতে হয় গোবিন্দকেই ভালোবাসতে হবে, দুটো ভালোবাসা হয় না। তাই আমরা কৃষ্ণকে ভুলে যাওয়ার জন্য এই সংসারে আমরা দুঃখ পাচ্ছি, কৃষ্ণকে ভুলে যাওয়ার জন্য। এই মায়া শক্তি কি? তাই পঞ্চবিধ ক্লেশ বিশ্বনাথ চক্রবর্তী পাদ সেখানে মাধুর্য কাদম্বিনীতে পঞ্চবিধ ক্লেশের কথা বলেছেন। আমরা পঞ্চবিধ ক্লেশ পাই, পাঁচ প্রকার ক্লেশ, কষ্ট, ক্লেশ মানে কষ্ট, পাঁচ প্রকার ক্লেশ। সেই পাঁচ প্রকার ক্লেশের মধ্যে প্রথমেই বলেছেন অবিদ্যা। কে? অবিদ্যা। এই অবিদ্যা কি? এখন এই অবিদ্যার জন্য আমরা কষ্ট পাচ্ছি। জীব কৃষ্ণদাস এই বিশ্বাস করলে তো আর দুঃখ নাই। এই ভক্তিবিনোদ ঠাকুর বলছেন, জীব কৃষ্ণদাস
এই বিশ্বাস করলে তো আর দুঃখ নাই, এই বিশ্বাসটা তো করে নাও যে আমি কৃষ্ণ দাস। কিন্তু এই বিশ্বাস করতে এখন অনেক কাল লাগবে, এই বিশ্বাসটুকু করে উঠতে। কেন? আমরা সকলেই জানি যে আমি আমার দাস, আমি কারো ছেলের দাস আছি, কারো স্ত্রীর দাস আছি, আমি নাতির দাস আছি, আমি কারো বাড়ি বিভিন্ন বিভিন্ন কেউ দাসত্ব স্বীকার করেই আছে, কিন্তু আমরা কৃষ্ণ দাস এই শরণাপন্ন আমাদের হয় না। আচ্ছা, এই সংসারে কেউ দাসত্ব করতে চাইবে? হ্যাঁ, এই সংসারে কেউ দাস দাসী হতে চাইবে কি? দাস দাসী মানে কি? নকর নকর নকর, বাড়িতে কাজ করে না অনেকে, বাড়িতে বাড়িতে বাসন মাজে, বর্তন সাফাই করে, রান্না করে, ঝাড়ু দেয়, তাকে কি বলে? দাস দাসী বলে। আচ্ছা, দাস দাসী কেউ হতে চাইবে সংসারে? সকলে বলবে আমার তো আমার সবই আছে, আমার দরকার কি? তো সেম গোবিন্দের চরণে দাস দাসী কি হতে চাইবে? সকলে তো সবকিছুই আছে, কি সকলে তো সবই আছে, দাস দাসী এই সংসারে দাসী কি হতে চায় না? সকলে কি হতে চায়? মালিক। হ্যাঁ, মা মালিক হুম, মে মকান কা মালিক হুম। এই জন্য দেখবেন চক্রবর্তী ভবন, চট্টোপাধ্যায় ভবন, মাইতি ভবন, বন্দ্যোপাধ্যায় ভবন কি লেখা থাকে না? মানে মাইতির বাড়ি এটি, এটি গোবিন্দের বাড়ি নয়। কার বাড়ি? চট্টোপাধ্যায়ের বাড়ি। সেই চট্টোপাধ্যায় কবে চলেই গেছে? আমিত্ব পঞ্চবিধ ক্লেশের মধ্যে প্রথমেই বলেছেন অবিদ্যা। আর অবিদ্যা কি? অবিদ্যা হচ্ছে যেটি আমার নয় সেটিকে আমার মনে করা, মিথ্যা। এই পুত্র কার? হ্যাঁ, স্ত্রী কার? তাই সেখানে গোকর্ণ নিজ পিতা আত্মদেবকে বোঝাচ্ছেন। হ্যাঁ, আত্মদেব যখন ধন্ধকারীর জন্য খুব চিন্তা, নিজের ছেলের উৎপীড়ন, লোক তো অনেকে বলে আমার ছেলে নেই ছেলে নেই, কাঁদে শুধু ছেলে নাই ছেলে নাই। আর কিছু কিছু উৎপাত ছেলে দেখবে যে মেয়েদের মা বাবাকে দেখেই না, তো এরকম ছেলে না থাকার থেকে, থাকার থেকে না থাকাই ভালো। ছেলে হলেই যে আপনাকে দেখবে তা কোনো কথা নাই। তো আত্মদেবী তো তাই হয়েছিল, আত্মদেবের ছেলে নেই ছেলে নেই, সেই কান্নাকাটি করছে ছেলে দরকার ছেলে দরকার। তো ব্যাস, সেখানে ঋষিগণ কি করলেন? যাজ্ঞিক ফল প্রদান করলেন। আর তার স্ত্রী কি করল? ধন্ধুকার কি করলেন? সেই ফল সেবা করলেন না। কেন? নবযৌবন নষ্ট হয়ে যাবে স্ত্রী পুত্র আদি হলে, তাই গোমাতাকে খাইয়ে দিলেন সেই ফলটি। দেখুন, গোমাতা সেই ফল খাওয়াতে প্রসব হলো, তার পুত্রের নাম কি হলো? গোকর্ণ। সে ধার্মিক পুত্র হলো, কার গর্ভে? গোমাতার গর্ভে। আর সেই ধুন্দুকার কি করলেন? ধুন্দুকার ওনার বোনের কাছ থেকে একটি পুত্র ধার করলেন, তার নাম ধুন্দুকারী। অসুর, অসুর হলো সন্তান। আর সেই সন্তান কি করলো? নিজের মাকে কি করলেন? কুয়াতে ফেলে মেরে দিলেন, যে পুত্র কামনা করেছিল খাও মরো আগে। অসুর তো পিতাকে কষ্ট দিচ্ছে, জগতের মানুষকে কষ্ট দিচ্ছে। হ্যাঁ, তাই হয় না? একটা একটি বর্তমান সময় একটা একটা ছেলে দেখবেন মা বাবাকে দেখে না, কত উৎপাদ উৎপাদ কর্ম করে, তার জন্য কত মানুষ পেরেশান হয়, পেরেশান হয় কত মানুষ। তাই সেখানে গোকর্ণ পিতা, নিজ পিতা আত্মদেবকে সেখানে জ্ঞানে জ্ঞান প্রদান করাচ্ছেন। আত্মদেব ক্রন্দন করছেন, কি হবে আমার, সংসারে শান্তি নেই, স্ত্রী মারা গেছে, যে পুত্রীর কামনায় আমি পুত্র প্রাপ্তি হলাম সেই পুত্র এখন অসুর, ধর্ম পালন করে না, আমি এখন কোথায় যাব, কি হবে আমার? আর এতটাই বৈরাগ্য হয় নাই যে আমি জঙ্গলে চলে যাব উপাসনার জন্য, পরব্রহ্মের উপাসনা করতে জঙ্গলে যে চলে যাবো, এতটা বৈরাগ্য হয় নাই। তো বৈরাগ্য না হলে আমি সংসার ত্যাগ করবো কি করে? বৈরাগ্য না হলে সংসার ত্যাগ করতে পারবে না, তাও হয় নাই। এই জন্য গোকর্ণ নিজ পিতা আত্মদীপকে সেখানে ভাগবত ধর্মের কথা শোনাচ্ছেন। হে পিতা, কি মোহিন বন্ধু দিনাত্ম লোক ক্লিশ্যতি না অন্যথা। হে পিতা, এই জগৎ সংসারের দুঃখের কারণ একটাই, মোহিন বন্ধু, মোহ। এই সংসারে মোহই হচ্ছে সংসারের দুঃখের কারণ, আজ এই মোহতে তুমি ফেঁসে রয়েছো। মোহ, এই মোহতে তুমি সংসারে ফেঁসে রয়েছো, আর আমি মোহ তোমাকে দুঃখ দিচ্ছি।
কি আমার প্রত্যেকে মোহর মধ্যে ফেসে থাকি, পুত্রর মোহ, স্ত্রীর মোহ, স্বামীর মোহ, নাতি পুতি আদি বিষয়ের মোহ, এই মোহর মধ্যে ফেসে থাকার জন্য আমার পঞ্চবিধ ক্লেশ পায়। তাই গোকর্ণ বলছেন, হে পিতা, কসূত কসূত কস্য কাজায়া কিং ধনং কপুত্র, বলছেন কসূত কসূত মানে কে কার পুত্র। গোকর্ণ বলছেন পিতাকে, হে পিতা কসূত কস্য কাজায়া কে কার স্ত্রী, কিং ধনং কার ধন, কপতি পিত কে কার পিতা, কে কার স্বামী, কি প্রশ্ন আমার করে যে দেখা যায়, কে কার পুত্র, সবই মোহ, সবই মোহ, এটি জানবেন। আর এই মোহ আদি ছিন্ন না করতে পারলে কোনোদিন ভগবত চরণে আমাদের মন সংযুক্ত হবে। এই জন্য তো গুরুপদাশ্রয় আমরা করেছি, এই জন্যই গুরুপদাশ্রয় আমরা এই জন্যই করেছি, শুধু নিরামিষ খাবো বলে তা নয়। হ্যাঁ, আমরা গুরুপদাশ্রয় করবো বলে বাবা আমার বৌমা তুমি দীক্ষা নাও নি, তোমার হাতে খাবো না, আমি তোমার হাতটাকে শুদ্ধি করো, তার জন্য দীক্ষা নিই নি। কি জন্য দীক্ষা নিয়েছি, খাবো নাকি ভক্তে বাড়ি বাড়ি খাবো করে বাড়বো নাকি, না, দীক্ষা আমরা এই জন্য নিয়েছি যিনি আমাকে ভব সংসার থেকে উত্তীর্ণ করার দায়িত্ব নিয়েছেন, যিনি আমাকে সংসার থেকে উত্তীর্ণ করবেন, এই চৌদ্দ ভুবন সংসার থেকে চিরকালের জন্য আমাকে উত্তীর্ণ করবেন, এই সংসারে যাওয়া আসা আমার নিবৃত্তি করবেন চিরকালের জন্য, তার জন্য আমি দীক্ষা নিয়েছি। দীক্ষার মূল তাৎপর্য এটাই। আর দীক্ষা মানে কি, দিব্য জ্ঞান, দিব্য জ্ঞান এখনো আমাদের হয় নাই, দীক্ষা আমাদের এখনো প্রকৃত দীক্ষা হয় নাই, বহু দেরি আছে, দীক্ষা আমরা এই জন্যই নিয়েছি। আর কি, এই দীক্ষা যারা মন্ত্র নিয়েছি, সেই দীক্ষা মন্ত্রের মধ্যে যে কামগায়ত্রী আছে, শাস্ত্রে বলছেন এই যে কামগায়ত্রী আদি আমরা কেন জপ করি, এই গায়ত্রী মন্ত্র আমরা কেন জপ করি, গায়ত্রী মন্ত্রী জপ করার মূল উদ্দেশ্য হলো আমরা প্রত্যেককে সে মাদন রসের আস্বাদন করতে চাই। কি এই মন্ত্র, এই যে গায়ত্রী মন্ত্র জপ করলে কি হয়, ভগবান শ্রী মদন মোহনের সেবার অধিকার প্রাপ্তি হবে আমার একদিন, যখন আমরা মন্ত্র সিদ্ধি হব, মাদন রসের আস্বাদন করে। কামদেব কে, স্বয়ং কামদেব শ্রীকৃষ্ণ, ভগবান কামদেবের সেবার অধিকার হবে আমার এই মন্ত্র জপ করাতে। কৃষ্ণ মন্ত্র হইতে হইবে সংসার মোচন, কৃষ্ণ নাম হইতে পাবে শ্রীকৃষ্ণের চরণ, এই জন্যই আমাদের গুরুপদাশ্রয় করতেই হবে। গুরুপদাশ্রয় না করলে হরিভজন শুরু হবে না, গুরুপদাশ্রয় না করলে হরিভজন শুরু হবে না। তাই আত্মদেব বলছেন, এই গোকর্ণ বলছেন, হে পিতা কস্য কাজায়া কিং ধনং কপতি পিত, কে কার পুত্র, কে কার স্বামী, কে কার স্ত্রী, কার ধন, তুমি এত মোহ করছো। এই দীক্ষা মন্ত্র মানে গুরুপদাশ্রয় মানে এই সংসার, এই দেহ থেকে আমার উদাসীনতা হবে, এই দেহ থেকে আমার বৈরাগ্য হবে, এই জন্য আমার গুরুপদাশ্রয় করেছি। ভক্তি পরেশ অনুভব বিরক্তি রন্নত্র চৈষ ত্রিক কাল, গুরুপদাশ্রয় মানে করেছি মানে সংসারটা ভালোভাবে ম্যানেজমেন্ট করার জন্য নয়, গুরুপদাশ্রয় এই জন্য করেছি এই সংসার থেকে আমার বিরক্তি হওয়ার জন্য। ভক্তি পরেশ অনুভব বিরক্তি, ভক্তি আপনার ঠিক যাজন হচ্ছে, বুঝবেন কি করে যে ভক্তি আপনার ঠিক যাজন হচ্ছে, যদি আপনার বৈরাগ্য হয়, বিরক্তি হয় সংসারের প্রতি, তাহলে ভাববেন আপনার ভক্তি যাজন ঠিক আছে। যদি সংসারের প্রতি আরো অ্যাট্রাকশন যদি হয়ে যায়, ভালো করে জমিয়ে সংসার যদি করেন, তাহলে ভাববেন একটু উল্টো হচ্ছে দশা। এই সংসার থেকে বিরক্তি হওয়ার জন্যই, চিরকালের জন্য সংসার থেকে বিরক্তি হওয়ার জন্য গুরুপদাশ্রয় করেছি, বিরক্তি হবে, দেহের প্রতি বিরক্তি হবে, ভালো লাগবে না, কৃষ্ণ ভজন ছাড়া ভালো লাগবে না, সংসারে কোনো কিছু ভালো লাগবে না, এটি হচ্ছে ভক্তির অনুভব। এই জন্য সংসার থেকে উদাসীনতা হতে হবে। আর কি, এই কৃষ্ণই কেউ, তাহলে প্রথম বলছেন পঞ্চবিধ ক্লেশ অবিদ্যা, অবিদ্যা মানে যেটি আমার নয় সেটিকে আমার মনে করে। আচ্ছা, এই সংসার কোনটা আমার আছে বলুন তো, একটা কালো চুল পেকে গেলে তাকে সাদা কালোই করতে পারি না, তো আমরা সবকিছু আমার মনে করি। একটি কালো চুল যখন সাদা হয়ে যায় না, তাকে কালো করার ক্ষমতা আছে কারোর? তো আমরা আমার বলি অনেক কিছুই, আমার বলি এটি এটি এটি, সবই মোহ। আমার বলুন
কিন্তু সে আমার বলার মধ্যে যেন স্পৃহা কাতর না থাকে। বোঝাতে পারলাম? আমার বলুন আপনি, আমি তো বলবো আমার মঠ। আচ্ছা বলি কি না, আমার মঠ, আমার গুরুদেব বলি তো আমার। আচ্ছা কোনো যদি দৈব সম্পত্তি কিছু থাকে, ভগবানের কিছু সম্পত্তি যদি থাকে, তখন তো সেখানে আপনাকে বলতে হবে সেটা আমার, আমার এই বাগিচা আমার, বলি তো কিনা। সেই আমার বলার বলার মধ্যে আর জগতের অনেক পার্থিব লৌকিক সমাজের আমার বলার মধ্যে অনেক পার্থক্য আছে। ভক্তিবিনোদ ঠাকুর বলছেন, এই যে ভগবানের জন্য সমস্ত কিছু বস্তু সেটিকে তুমি আমার বললেও কি হবে, তাহাতে কোনো অপরাধ নাই। কেন? সেটি প্রভুরই, যেহেতু প্রভুর সম্পত্তি তোমাকে তো রক্ষা করতেই হবে। এই জন্য ভক্তিবিনোদ ঠাকুর কীর্তন করেছেন কি, আমার বলিতে প্রভু আর কিছু নাই, তুমি আমার মাত্র পিতা বন্ধু ভাই, বন্ধু দার সুত সুত তব দাসী দাস, সেই তো সম্বন্ধে সবে আমার প্রয়াস। হ্যাঁ, ধন জন গৃহদার তোমার বলিয়া, এই ধন জন কার, সবই তোমার, তোমার কার্যের তনি উপার জীব ধন, তোমার সংসার ব্যয় করিব বহন। এ সংসার কার? গোবিন্দের। এই সংসারে উপার্জন কার জন্য করব? গোবিন্দের জন্য। ভালো মন্দ নাহি জানি সেবা মাত্র করি, তোমার সংসারে আমি বিষয় প্রহরী। কি প্রহরী? প্রহরী কোথায় থাকে? প্রহরী চৌকিদার কোথায় থাকে? গেটের বাইরে থাকে। আমারও কোথায় আছে? ভেতরে আছে। মানে চৌকিদার কোথায় থাকে? বাইরেই থাকে। বাবু যখন আদেশ করবেন, যখন কিছু খাওয়ার বাড়বে, বাবু যখন বলবে লেকে যাও খানা হো গে, আমি লোকের কা খানা হো গে আপ খাও, যখন উচ্ছিষ্ট বাড়বে তখন তো খাবে না। বাড়ির কর্তা কি খায়? বাড়ির কর্তা জানেন তো, একটি কুকুরের মতনই বলতে গেলে বাড়ির কর্তা, যখন ছেলে পুলে খাওয়া দাওয়া হয়ে বেড়ে যাবে তখন ঝেড়ে পুছে সেটি দেয় বাড়ির মালিককে, যে বেশি খাটে, এটি হচ্ছে দশা আর কি। বাড়ির মালিক কোনোদিন বলে না যে কতটা পরিশ্রম করলাম, ছেলে মেয়েদেরকে বলে? বলে না, এটি তো কর্তব্য, বলবে না কত খাটলাম, কম খাবে, লাস্টে যদি বাড়বে আগে বলবে ছেলে মেয়েদেরকে দাও, আমাকে বাড়লে দাও। তো ভালো মন্দ নাহি জানি সেবা মাত্র করি, তোমার সংসারে আমি বিষয় প্রহরী। ভক্তিবিনোদ ঠাকুর বলছেন, আত্মনিবেদনের কীর্তন, হে প্রভু তুমি মালিক, প্রভু তুমি মালিক। এটি শরণাগত কীর্তন, ভগবানের প্রতি শরণাগত হয়ে সংসার নির্বাহ করতে হবে। সংসারে আমি করছি, আমি হচ্ছে, আমি আছি বলে তাই হচ্ছে, আমি না খাটলে কে খাটবে, আমি করছি বলে খেতে পাচ্ছে, আমি নাই তো কেউ নাই, এই ভাবনা নিয়ে সংসার যদি থেকে থাকে তাহলে ফেঁসে যাবে সংসারে। এরকম কত ব্যক্তি চলেই গেছে, সংসার চলছে কে? আমরা আপনারা থাকবো নাকি? কাল থাকবো নাকি? হ্যাঁ, তো তার জন্য কি সংসার আটকে থাকবে নাকি? সংসার কারুর জন্য আটকে থাকে না, সংসার ঠিক চলে, কিন্তু সবকিছু আমি আমার মনে করে ফেলি। তাই ভক্তিবিনোদ ঠাকুর কি বলছেন, শ্রবণ দর্শন ঘ্রাণ ভোজন বাসনা তোমার ইচ্ছায় মন ইন্দ্রিয় চালনা, শ্রবণ দর্শন ঘ্রাণ ভোজন বাসনা। হে প্রভু, আমার এই শ্রবণ দর্শন ঘ্রাণ ভোজন বাসনা সবই তোমারই লিয়ে, সবই তোমার জন্য প্রভু। আচ্ছা দর্শন, আমরা এই চক্ষুটা ভগবান দিয়েছেন কি জন্য? ভগবানকে দর্শন করার জন্য। কর্ণ কেন দিয়েছেন? ভগবানের কথা শ্রবণ করার জন্য। এই জিহ্বা কেন দিয়েছেন? ভগবানের প্রসাদ আস্বাদন করার জন্য, ভগবান কীর্তন করার জন্য জিহ্বাতে। এই পা কেন দিয়েছেন? ভগবানের ধাম পরিক্রমা করার জন্য।
এই হস্ত কেন দিয়েছেন ভগবানের সেবা করার জন্য, যদি এসব না করি না। এই জন্য শাস্ত্রী বলেছেন বিলে বতর ক্রমে বিক্রমান যে শিরণত কর্ণ পুটি নরস্য জিহা সোতি দারদু রুকেব সুত নো চৌপ গায়ত্রী রুগায় গাথা। মানে যিনি তার করণতে একবার উরুক্রম বিক্রম ভগবান কৃষ্ণ কথা শ্রবণ করল না, সেই করণটা বলছেন কি বৃথা। যে জিহাটি ভগবানের কীর্তন করল না সেই জিহাটা ভিকধারী জিহা। যে হস্তটা দিয়ে ভগবানের সেবা করল না সেই হস্তটি বলছে মৃত দিয়ে হস্তের তুলনায়, মৃত ব্যক্তির হাতের তুলনা করেছে। মৃত ব্যক্তির হাত যতই সুন্দর হোক, যতই সুন্দর হোক, সে মৃত ব্যক্তির হাতের কি মূল্য আর? যতই হাতটি কঙ্কন আদি পরলে কত শোভা পায়, কিন্তু সেই হাতটি যদি গোবিন্দের সেবা না হয় সে বৃথা হস্ত বলেছে। আর এই মস্তকটি যদি শিরে পুর বলছেন, এই মস্তকটি যদি গোবিন্দের চরণে নত না হয়, এই মস্তকটি ভারী সদৃশ, বেকার ভারী হয়ে উপরে বসে রয়েছে, এটা ভারী সদৃশ। তাহলে ভগবানকে প্রণাম করা প্রয়োজন, ভগবানের সেবা করা প্রয়োজন। এই যে পঞ্চবিধ ক্লেশ বলেছেন, তাই প্রথমেই বলেছেন অবিদ্যা। এই অবিদ্যার মধ্যে জগৎ জীব ফেঁসে রয়েছে, যেটা আমার নয় সেটি আমার মনেই করে রেখেছেন। অস্মিতা অবিদ্যা, অস্মিতা অস্মিতা কি? আমার এই মন বুদ্ধি আদি দেহকে সব একই মনে করে ফেলি, বলি না মনে মন যা চায় তাই করি। হ্যাঁ, মন যা চাইছে তাই করতে হয়, মনকে কষ্ট দেওয়া যাবে না। দেহ আত্মবুদ্ধিকে সব একই মনে করে ফেলি, এ সমস্ত এক মনে করা যাবে না। আর রাগ, এই পঞ্চবিধ ক্লেশ, রাগ কি? রাগ কাকে বলে? কোন বস্তুকে যদি প্রাপ্তি না হয় না, সে প্রাপ্তি না হওয়ার কারণের প্রতি রাগ করা, কেন হলো না আমার, এটি চাইছিলাম, এটি দরকার আমার, রাগ। দেশ, দেশ ভাবনা হয় তখন, কেন পেলাম না, না পাওয়ার কারণের বস্তুর প্রতি তখন দেশ ভাবনা করি। আর অভিনিবেশ, অভিনিবেশ হচ্ছে মৃত্যু ভয়। প্রত্যেকের মৃত্যু ভয় আছে, প্রত্যেকের মৃত্যু ভয় আছে, কিন্তু যেনারা হরিভজন করেন তাহাদের কোনো মৃত্যু ভয় নাই। তারা জানে আমরা যতদিন থাকবো হরিভজন করতে হবে, যতদিন যে কোনো অবস্থায় থাকি না কেন হরিভজনই করতে হবে। এই জন্য যারা হরিভজন করেন তাহাদের মৃত্যু ভয় নাই। তারা জানে প্রভু, প্রভু আমার সাধন ভজনের পরিপক্ক যদি পূর্ব অবস্থায় আমাকে নিয়ে নেয় তাহলে প্রভুরই দায়িত্ব থাকবে আমার হরিভজনটা কখন কমপ্লিট করব। আমার হরিভজন কমপ্লিট হলো না, দেখা গেল আমার কাল চলে এলো, প্রভুরই দায়িত্ব থাকবে সেই ভক্তটি কখন সাধনে কমপ্লিট করবে। বুঝাতে পারলাম? সাধক তার ভজনের প্রতি এতটাই নিষ্ঠা, প্রভুর প্রতি এতটাই নিষ্ঠা, যদি জীবনে সাধন ভজন পরিপক্ক না হয়, যদি তার মৃত্যু হয়ে গেল কিন্তু সাধনে পূর্ণত হয়নি এখন, সেটি ভগবানের দায়িত্ব, তার সাধনটা কখন পরিপক্ক করাতে হবে। যেহেতু ভজন করছেন ভগবানেরই, তো এই জন্য ভক্ত কোনো কোনো চিন্তা নেই, ভক্ত ভগবানের প্রতি নির্ভরশীল। তুমি আমাকে মারবি রাখবি যো ইচ্ছা তোহারা অর্পিল তো আপদে নন্দ কিশোর। হে প্রভু, তুমি আমাকে মারো রাখো আমার কোনো চিন্তা নাই, মানস দেহ গেহ যো কিছু মোর অর্পিল তো আপদে নন্দ কিশোর। আমার মানস দেহ গেহ সব কিছু আমি তোমার চরণে সমর্পণ করে দিয়েছি, কেন আমি বুঝে গেছি প্রভু তুমি ছাড়া আমার কেউ গতি নাই। তমেক গতিনস্ত মেক গতিন, তুমি ছাড়া আমার আর সংসারে কেউ আমাকে গতির করাতে পারবে না, তুমি আমার একমাত্র গতির গতি, গতির গতি ভগবান। ভগবান ছাড়া আমাদেরকে কে সদ্গতি প্রদান করবে সংসার, কেউ পারবে না। এই জন্য মহাপ্রভু বলেছেন চিত্ত দর্পণ মার্জন, চিত্ত যখন মার্জন হয়ে যাবে তখন ভব মহাদাবাগ্নি নির্বাপন। দাবাগ্নি কথার অর্থ কি? অগ্নি। এই সংসারে যে অগ্নি সদৃশ জ্বলছি আমরা, বিভিন্ন বিভিন্ন বিষয়ের দ্বারা প্রলোভিত হয়ে আমার সংসারে বিভিন্ন কুটিনাটি অশান্তিতের মধ্যে ভুগছি, আমার জ্বলছি, কষ্ট পাচ্ছি, খুঁজছি, তাড়াতে তাড়াতে মানুষ কষ্ট পাচ্ছে, এটার কারণ কি? জীবের চিত্ত মার্জন হয় না।
এই হরিনাম সংকীর্তনের দ্বারা কি ফল হয় দেখুন। মহাপ্রভু বলছেন এই হরিনাম সংকীর্তন করলে প্রথমেই বলছেন চিত্ত মার্জন হয়ে যাবে, দ্বিতীয়ত কি হবে এই সংসার দাবাগানি নিবৃত্তি হয়ে যাবে। এই জন্য কীর্তন করি কি এ ঘোর সংসারে পড়িয়া মানব না পায় দুঃখের শেষ, না পায় দুঃখের শেষ। হ্যাঁ, সাধু সঙ্গ করি হরি ভজে যদি, হ্যাঁ সাধু সঙ্গ করি হরি ভজে যদি তবে অন্ত হয় ক্লেশ, তবে অন্ত হয় ক্লেশ। এ ঘর সংসারে পড়িয়া মানব না পায় দুঃখের শেষ, শুধু দুঃখ পাচ্ছে। কিন্তু দুঃখ নিবৃত্তি হওয়ার মূল কারণ কি করে দুঃখ নিবৃত্তি হবে, সাধু সঙ্গ করি হরি ভজে যদি তবে অন্ত হয় ক্লেশ, তবে অন্ত হয় ক্লেশ। সংসার অনলে জ্বলিছে হৃদয়, সংসারে অনল মানে অগ্নি, এ সংসারে জ্বলছে হৃদয়টি সর্বক্ষণ, নিত্য নতুন সংসারে জ্বালা হচ্ছে সংসারে। এই সংসারে নতুন কোন সুখ নেই, এই সংসারে নতুন কোন সুখ আছে নাকি? একই তো কাজ। আচ্ছা সংসারের কাজ তো একই, নতুন কোন কাজ আছে নাকি? একই কাজ, যে পূর্বপুরুষগণ আপনাকে সেটা বমি করে দিয়ে গেছে সেইটা নিয়ে আপনি ঘুরছেন শুধু। পূর্বপুরুষগণ তো এটা বমি করে দিয়ে গেছেন বিষয়টাকে, তারাও ভোগ করেছে, তারা বমি করে দিয়ে রেখে গেছে সেটা আপনি বমন বস্তুটাকে খাচ্ছেন, এবার আপনিও বমন করে দিয়ে যাবেন কাকে, আপনার পুত্রকে। একই তো বস্তু সংসারে বিষয়, নতুন কিছু নাই সংসারে, নতুন কোনো সুখ নেই, সুখ আছে একমাত্র গোবিন্দের ভজনে। আচ্ছা গোবিন্দর ভজন দেখুন, দৈনন্দিন অর্চন করছেন, দৈনন্দিন ভগবানকে মালা চড়াচ্ছেন, হরিনাম করছেন, কিন্তু দেখবেন দৈনন্দিন আনন্দটা যেন অন্য অন্য রূপে অনুভূতি হয়, কিন্তু সংসারে ভজ সেবাতে তা হয় না, সংসারেতে তা হয় না, দৈনন্দিন নতুন নতুন জ্বালা উদ্ভূত হয়। তাই সংসার অনলে জ্বলিছে হৃদয় অনলি বারোয়ে অনল, আর অপরাধ ছাড়ি লয়ে কৃষ্ণ নাম অনলি পড়ে জল, অনলি পড়ে জল কি। কিন্তু যদি অপরাধ থেকে শূন্য হয়ে যদি হরিনাম করেন তাহলে বলছেন আমার হরিনামে রুচি হবে। অপরাধ ছাড়ি লয়ে কৃষ্ণ নাম অনলি পড়ে জল, আগুনের মধ্যে জল পড়ে যাবে, ব্যাস আগুন নেমে যাবে, তার সংসার আপনার নিত্যকালে চিরকালের জন্য সংসার বাসন আপনার নিবৃত্তি হয়ে যাবে। কিন্তু অপরাধ যুক্ত হয়ে যদি হরিনাম করেন তো কোনো কালেই হবে না। এই জন্য খুব সাবধান, অপরাধ যেন না হয় আমাদের। কলিকালে তো মহাপ্রভু হরিনাম করার কথা বলে গেছেন, কিন্তু বিধি কি নিরপরাধ যুক্ত হরিনাম করতে হবে। হ্যাঁ আমরা গতকাল শ্রবণ করেছিলাম অল্প মাত্রায়। তো দ্বিতীয়ত বললো কি তাহলে এই সংসার দাবাগ্নে নির্বাপন হয়। আচ্ছা এটিও প্রশ্ন হতে পারে যে তাহলে যারা হরিভজন করছে তাদের কি সংসারে অশান্তি নেই? আছে, যারা হরিনাম করছেন ভগবানের সেবা করছেন তাদের কি সংসারে অশান্তি নেই? আছে, কিন্তু তারা সেই সমস্ত দুঃখ কষ্টগুলোকে গোবিন্দের চরণে সমর্পিত করে দিয়েছেন, সে নিজে আর কিছু মাখে না, জগতের জীব তো নিজে মেখে নেয়, আমার এই দুঃখ হয়েছে এই দুঃখ থেকে নিবৃত্তি কি করে হবে, এই দুঃখ কি করে যাবে। কিন্তু ভক্তগণ ভাবে যে প্রভু দুঃখ দেন আর সুখ দেন, আমার মূল উদ্দেশ্য ভজন করা, আমি এর মধ্য দিয়ে ভজন আমাকে করতে হবে, ভজন ছাড়া যাবে না। আর জগতের জীব একটু দুঃখ পেয়ে গেল তো ব্যাস সব শেষ, টেনশন, হ্যাঁ কত শোক, তাই শোকের দ্বারা মানুষ দুরাশাগ্রস্ত হয়ে যাচ্ছে। কিন্তু ভক্তরা ওইসব ভাবে না, ভক্ত জানে এই জন্য শ্রীল প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত ঠাকুর প্রভুপাদ বলছেন এই সংসার হচ্ছে বিপদময়, এই সংসারে দুঃখই আছে সংসারে সুখ নেই, অতএব এই সংসারের দুঃখ নিবৃত্তি করার জন্য ভজন করছি না আমরা। এই জগতের জীব তো সংসারে কোনো কিছু দুঃখ হলো সে দুঃখ নিবৃত্তি করার জন্য উপার্জন করছে, তো অর্থ উপার্জন করছে, কি করে দুঃখটা যাবে, কি করে আমার অভাবটা যাবে। কিন্তু ভক্তগণ তার জন্য ভজন করছে না, ভক্তগণ ভজন কি জন্য করছেন,
বলছেন এই সংসার নিবৃতি চিরকালের জন্য এই সংসার বাসনা যেন নিবৃতি হয়ে যায় তাহলে বলছে আর সংসারে আমাকে আর ফিরে আসতে হবে না। বলো বৃন্দাবন বিহারী লাল কি যায়, বলো রাধা রানী কি যায়। এই জন্য শ্রীলা প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত ঠাকুর প্রভুপাদ বলছেন কি আমার এই জন্য ভজন করছি না, আমার ভজন করছি চিরকালের জন্য সংসার দশা যেন নিবৃতি হয়ে যায়। এই জন্য প্রহ্লাদ মহারাজ বলছেন মানুষ এই সংসার দুঃখকে নিবৃতি করার জন্য অধিক পরিশ্রম করছেন, অধিক কর্মপ্রয়াস করছেন, কর্মপ্রয়াস করছেন কেন, তাতে তার আয়ু ক্ষয় হচ্ছে, আয়ু ক্ষয়। কেন? এই বৈষয়িক বিষয় সুখ কাউকে আনন্দ দিতে পারে না, আর সংসারের বিষয় সুখকে পাওয়ার জন্য তো মানুষ উপার্জন করছে, কি কি করে সুখ হবে, বেশি করে উপার্জন করব সুখ হবে, সকলে সুখে থাকবো, তাতে প্রহ্লাদ মহারাজ বলছে তার আয়ু ক্ষয়। কিন্তু ভগবানের জন্য কেউ যদি উপাসনা করেন সেই সময়টা যদি ভগবানের সেবাতে যদি নিযুক্ত করে দেয় তাহলে তার পরমার্থ সঞ্চয় হয়ে যাবে। এই জন্য অধিক কর্ম প্রয়াস করা ঠিক নয়, অধিক সুখের জন্য অধিক কর্ম প্রয়াস করা তাহাতে তার আয়ু ক্ষয় হয়। আয়ু ক্ষয় হচ্ছে মানুষ প্রচুর পরিশ্রম করে আয়ু ক্ষয় হয় কিন্তু পরমার্থ সঞ্চয় করে না। এই জন্য চৈতন্য মহাপ্রভু বলছেন কি যে সম্পত্তির মধ্যে কোন সম্পত্তি গণী, কোন সম্পত্তি? রায় রামানন্দ সংবাদে চৈতন্য চরিতামৃত মহাপ্রভু রায় রামানন্দ প্রভুকে জিজ্ঞাসা করছেন হ্যাঁ বিদ্যার মধ্যে কোন বিদ্যা সার, কোন বিদ্যা, বিদ্যার মধ্যে, আচ্ছা এটা বিন্দা দেবী, বিন্দা দেবী পড়িয়ে দিন, বিন্দা দেবী পড়িয়ে দিন, আমার এটা মালাই মাথায় ঢুকবে না, এটা প্রভুকে পড়িয়ে দেবো। লাগবে তো ভেঙে যাবে, হবে হবে তাই মহাপ্রভু। আচ্ছা বসো মহাপ্রভু, আচ্ছা ভোগ তুলে দিন, ভোগ উঠে গেছে, আচ্ছা তাহলে কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেব। মহাপ্রভু বলছেন রায় রামানন্দ সংবাদে চৈতন্য চরিতামৃতে বিদ্যার মধ্যে কোন বিদ্যা চাষ। আচ্ছা কিছুদিন পরে মাঘ মাসে সরস্বতী পুজো হবে না, মাঘ মাসেই তো, কবে হয়, হ্যাঁ যাই সরস্বতী পূজা হবে, এ কোন সরস্বতী? বিদ্যার দেবী সরস্বতী। বিদ্যা দুই প্রকার, পরাবিদ্যা আর অপরাবিদ্যা, বুঝাতে পারলাম, পরাবিদ্যা আর অপরাবিদ্যা। আর এই যে সরস্বতী ঠাকুর উপাসনা কেন করুনি, বিদ্যার অধিষ্ঠাত্রী দেবতা। আর আমার চৈতন্য মহাপ্রভু রায় রামানন্দ সংবাদে রায় রামানন্দ প্রভু, রায় রামানন্দ প্রভু কে ছিলেন, কে জানেন, কেউ রায় রামানন্দ কে ছিলেন? বিশাখা সখী, কে সখী? বিশাখা সখী, দাপর লীলাতে বিশাখা সখী। আর উনি মহাপ্রভু লীলাতে রায় রামানন্দ। যাই হোক এটি অনেক কথা, সবই আপনারা জানেন কিন্তু বলছেন না আর কি। তো বিশাখা সখী উনি রায় রামানন্দ সংবাদে মহাপ্রভু জিজ্ঞাসা করছে রায় বিদ্যার মধ্যে কোন বিদ্যা স্যার। রায় রামানন্দ প্রভু বলছেন কৃষ্ণ ভক্তি বিনা বিদ্যা নাহি। আর কি ভক্তি, কি বিদ্যা? কৃষ্ণ ভক্তি বিদ্যা বিনা, বিদ্যার মধ্যে কোন বিদ্যা স্যার? রায় কই কৃষ্ণ ভক্তি বিনা বিদ্যা নাহি আর। আচ্ছা এটা তাহলে কোন বিদ্যা, যেটা সরস্বতী পূজায় করবো, এটি কোন বিদ্যা, পরাবিদ্যা না অপরাবিদ্যা? এটা অপরাবিদ্যা। অপরাবিদ্যা মানে কি? এই লৌকিক জগৎ সম্বন্ধে, নশ্বর দেহ সম্বন্ধে জানতে চাই, নশ্বর জ্ঞান সম্বন্ধে জানতে চাই, নশ্বর বস্তু মানে ক্ষণভঙ্গুর হয়ে যাবে, সেটিতে সরস্বতীর উপাসনা এই জন্য করছি, জড়বিদ্যা, জগতের যে জড়বিদ্যার জন্য সরস্বতী দেবীর পূজা করে। কিন্তু পরাবিদ্যা, কৃষ্ণ ভক্তি বিনা বিদ্যা নাই, সেটি হচ্ছে পরাবিদ্যা। পরাবিদ্যা বলতে কি,
ভগবানকে জানাবেন, যেটি ক্ষয় হবে না। সেবা প্রাপ্তি করব কি করে আমার অভীষ্টের, পরব্রহ্মীর উপাসনা করব কি করে, আমার প্রভু কিসে প্রীতি হবেন কিসে, সেটি হচ্ছে পরাবিদ্যা। কিন্তু জগতের জীব এই বিদ্যা কেউ নিতে চায় না, জগতের জীব অপরাবিদ্যা নিতে চায়, যার দ্বারা মাইক সংসারে পরিভ্রমণ করে বেড়ায়। ও মাইক বুদ্ধি নিয়ে কি মানুষ ধূর্তকে হয়, ধূর্ত খুব চালাক, ধূর্ত গুন্ডাগিরি করে, সব চুরি বাটপাজি করে বেশি মাইক পড়াশোনা নিয়ে। কিন্তু পরাবিদ্যা কি, ভগবানকে জানায়, সেটি হচ্ছে পরাবিদ্যা। তাই মহাপ্রভু বলছেন, তাহলে চৈতন্য রায় রামানন্দ প্রভু কি বললেন, কৃষ্ণ ভক্তি বিনা বিদ্যা নাহি আর, কি কীর্তিগণের মধ্যে কোন বড় কীর্তি, কৃষ্ণ ভক্ত বলিয়া যাহার হয় খ্যাতি। আচ্ছা কীর্তির মনের মধ্যে কোন বড় কীর্তি, যে কৃষ্ণ ভক্ত তাহার বড় খ্যাতি। সম্পত্তির মধ্যে কোন সম্পত্তি গণি, রাধা কৃষ্ণে প্রেম যার সেই বড় ধনী, নিতাই গৌর প্রেমানন্দে। তাহলে আজ থেকে কাকে ধনী বলবেন, যার পাঞ্জাবে আছে, স্টেট ব্যাংকে আছে, কানাডায় আছে, তো কাকে ধনী বলবেন জগতে জীব, কাকে ধনী বলে, যার প্রচুর ব্যাংক ব্যালেন্স আছে। কিন্তু মহাপ্রভু কি বললেন, সম্পত্তির মধ্যে কোন সম্পত্তি গণি, রাধা কৃষ্ণে প্রেম যার সেই বড় ধনী, দুঃখের মধ্যে কোন দুঃখ গুরুতর। আমরা দুঃখ করি কিসে, যখন কোনো প্রিয়জন চলে যায় তখন কান্নাকাটি করি, হ্যাঁ, যখন কোনো মূল্যবান বস্তু হারিয়ে গেল তখন কান্নাকাটি করি, করি না? মহাপ্রভু বলেছেন, দুঃখের মধ্যে কোন দুঃখ গুরুতর, কৃষ্ণ ভক্ত বিরহ বিনা দুঃখ নাহি দেখি পর। কৃষ্ণ ভক্ত যখন চলে যায় সংসার থেকে তখন আমাদের দুঃখ করা প্রয়োজন। গুরুদেব যদি চলে যান, গুরুদেব চলে গেছে তার জন্য দুঃখ করুন, আহা আমার মহৎ সঙ্গ থেকে আমি চ্যুত হয়ে গেলাম, গুরুদেবের সঙ্গ আমার হলো না, আর কবে হবে গুরুদেবের সঙ্গ, সেটি নিয়ে দুঃখ করুন। এই জগতের কোনো ব্যক্তি চলে গেলে দুঃখ করে লাভ নাই। দুঃখের মধ্যে কোন দুঃখ গুরুতর, কৃষ্ণ ভক্ত বিরহ বিনা দুঃখ নাহি দেখি পর। শ্রেয়র মধ্যে কোন শ্রেয় সার, কৃষ্ণ ভক্ত সঙ্গ বিনা শ্রেহ নাহি আর। শ্রেয় কি বস্তু জগতে, কৃষ্ণ ভক্ত সঙ্গটাই হচ্ছে একমাত্র শ্রেয়। স্মরণের মধ্যে জীব কার স্মরণ করবে, অনুক্ষণ কার স্মরণ করবে, কৃষ্ণ নাম গুণ লীলা প্রধান স্মরণ, কার স্মরণ করবে, কৃষ্ণ নাম গুণ লীলা প্রধান স্মরণ। শ্রবণের মধ্যে জীবীর কোন শ্রেষ্ঠ শ্রবণ, কি শ্রবণ করবে, রাধা কৃষ্ণ প্রেম লীলা কর্ণ রসায়ন, ভগবানের কথা শ্রবণ করবে, রাধা কৃষ্ণ কথা শ্রবণ করবে, কে এটি করতে হবে কিনা। সর্বত্যাগী জীবীর কাহা নিত্য বাস, কোথায় বাস করবে, সর্বত্যাগী জীবীর কাহা নিত্য বাস, কোথায় বাস করবেন, সর্বত্যাগী জীবীর কাহা নিত্য বাস, শ্রী বৃন্দাবন ভূমি যাহা নিত্য লীলা রস। শ্রীরাম বৃন্দাবনে বসবাস করতে বলছেন, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ নিত্য লীলা রস আস্বাদন করছেন, ভগবান নিত্য সেখানে লীলা করছেন সেখানে। এটি মহাপ্রভু রায় রামানন্দ সংবাদে অনেক অনেক কত সুন্দর সুন্দর জ্ঞান দিচ্ছেন আমাদের জন্য। এটি এই জন্য আমাদের স্মরণ ভক্তিটা ঠিক রাখতে হবে, সাধন স্মরণ লীলা, তাহাতে না করিও হেলা, সাধন স্মরণ লীলা তাহাতে না করিও হেলা। নরোত্তম ঠাকুর মহাশয় বলছেন, এ সাধক সাধনে যেন গড়বিল্লা হয়, সাধন শরীরটা যেন ঠিক থাকে, সাধনা যেন ঠিক থাকে, সাধনে ভাবিবে যাহা সিদ্ধ দেহে পাইবে তাহা, পক্কা পক্ক মাত্র সে বিচার। কে সাধন শরীরটা যদি গড়মিল থাকে তাহলে সিদ্ধি হবে না, যেন সাধন শরীরটি যেন ঠিকঠাক থাকে, খুব নিয়মপূর্বক সাধন করতে হবে আমাদেরকে, নিয়মপূর্বক হরিনাম করতে হবে, নিয়মপূর্বক ভগবানের সেবা করতে হবে, হ্যাঁ নিয়মপূর্বক সাধু সঙ্গ করতে হবে, দৈনন্দিন সাধু সঙ্গ করতে হবে আমাদেরকে, মাঝে মধ্যে বছরে একবার করলে হবে না, দৈনন্দিন সাধু সঙ্গ করতে হবে, কোথা থেকে করবেন জানার দরকার নাই।
দৈনন্দিন সাধুসঙ্গ করতে হবে, না হলে আমাদের ভক্তি নষ্ট হয়ে যেতে পারে। সাধুসঙ্গ না হলে ভক্তি ঠিক থাকে না, এটা জানবেন। সাধুসঙ্গ না থাকলে আমাদের, আমরা এত পৌঢ় এত প্রবীণ ভক্ত নয়, আমরা আমরা এখন কনিষ্ঠের মধ্যেই রয়েছি বলতে গেলে। সাধন শরীর যদি প্রাপ্তি করতে চাই আমাদেরকে সাধুসঙ্গ করতে হবে। কোথা থেকে করবেন সেটা আপনি জানেন, আপনাকে করতেই হবে, এটি আপনার দায়। এই জন্য সাধনের প্রতি নিষ্ঠাবান না হলে ভক্তি দেবী আপনার হৃদয়ে প্রকটিত হবে না। ভক্তি দেবী যেখানে সেখানে প্রকটিত হয় না, আগে দেখবে সাধন শরীরটি ঠিক আছে কিনা। ভক্তি দেবী সেখানে সেখানে যেখানে সেখানে প্রকটিত হয় না, আগে দেখবে সাধকের সাধন শরীরটি ঠিক আছে কিনা, সাধনার প্রতি নিষ্ঠা আছে কিনা। তখন তো ভক্তি দেবী সেখানে অবস্থান করবে, তখন আপনার রুচি জাগবে, নামে রুচি হবে, তুলসীতে নিষ্ঠা হবে, একাদশী ব্রততে নিষ্ঠা হবে, সাধুদের প্রতি নিষ্ঠা হবে। তো ভক্তি না থাকলে নিষ্ঠা হবে কি করে? এই জন্য খুব নিষ্ঠার সহিত ভজন করতে হবে আমাদেরকে, আর নিষ্কপটে সেবা করে। নিষ্কপটে হেন দশা কবে হবে নিরন্তর নাম গাব, কি গুরুদেব কবে তব করুণা প্রকাশে। কীর্তন করছে না আমরা, আবেশে রহিয়া দেহ যাত্রা করি তোমার করুণা পাব। গুরুদেবের কাছে প্রার্থনা, হে গুরুদেব আপনি কৃপা করুন সেই নিষ্কপট দশা আমার কবে, নিষ্কপটে হেন দশা কবে হবে নিরন্তর নাম গাব, আবিশি রহিয়া দেহ যাত্রা করি তোমার করুণা পাব। গুরুদেব কবে তব করুণা প্রকাশে। আহা কি সুন্দর কীর্তন! এই জন্য আমাদের নিষ্কপট দশা না হলে আমাদের হরিনামে আবেশ আসবে না। ভাবে থাকতে হবে সর্বক্ষণ, আমাদেরকে সর্বক্ষণ ভাবের মধ্যে থাকতে হবে, ভাব ছাড়া হবে না। সর্বক্ষণ সাধকক্ষণ ভাবের মধ্যে থাকবে। এই জন্য প্রত্যেক সাধকদেরকে কম কথা বলা উচিত, আমাদেরকে প্রত্যেককে কম কথা বলা উচিত। প্রয়োজন অতিরিক্ত কথা বলা মানে ভাব নষ্ট হয়ে যাবে। এই জন্য সঙ্গ খুব সাবধান, বিষয় সঙ্গ করা যাবে না, ভাব নষ্ট হয়ে যাবে। ভাব নষ্ট হয়ে যাবে। তাই নরোত্তম ঠাকুর মহাশয় বলছেন, কি সুন্দর সুন্দর কথা বলছেন নরোত্তম ঠাকুর মহাশয়, যে কি বলছেন, দুর্লভ ভজন হেন নাহি ভজ হরি কেন, কি লাগি মরহ ভব বন্ধে। দুর্লভ ভজন, দুর্লভ ভজন হেন নাহি ভজ হরি কেন, কি লাগি মরহ ভব বন্ধে। কি জন্য মরছো এ সংসারে, দুর্লভ ভজন করো। রাধা কৃষ্ণ কত সুন্দর সুন্দর লীলা, ভগবান করুণা কৃপা করার জন্য ভগবানকে উদার বলা হয়। উদার, ভগবান নিজের জন্য কোনো কিছু রাখে না। শাস্ত্রে উল্লেখিত আছে, কোন সাধক যদি নিত্য নিষ্ঠার সহিত হরি ভজন করে না, রাধা নাম জপ করেন, কৃষ্ণ নাম জপ করছেন, নিরন্তর কৃষ্ণ নাম করছেন, ভগবানের স্মরণ চিন্তন করছেন, ভগবান বলছেন আমার চিন্তা হয়ে যায়, তার ঋণ কি করে শোধ করব আমি, ভক্তের ঋণ কি করে শোধ করবেন, ভগবানের চিন্তা হয়ে যাচ্ছে। আর ভগবান কি করেন, ভক্ত দৈনন্দিন নিত্য নতুন ভাবে ভগবানের উপাসনা করছেন, আর ভগবান আড়ালে সেই ভক্তির চরণ রেণু মস্তকে নিচ্ছেন। কেন? ভক্ত যে নিষ্ঠার সহিত হরি ভজন করছেন, হরিনাম করছেন, তার ঋণ কি সে শোধ করবেন তা খুঁজে পাচ্ছেন। তাই ভক্তির চরণ রেণু ভগবান মস্তকে নিচ্ছেন। ইহেন দয়াময় করুণাময় উদারময় ভগবান মুকুন্দির উপাসনা আমার করছেন। ভগবানের উপাসনাতে আমাদের নিষ্ঠা নাই, নিষ্ঠা চাই, প্রবল নিষ্ঠা চাই ভগবানের উপাসনাতে। এই জন্য মহাপ্রভু কি বললেন, চিত দর্পণ মার্জন ভব মহাদাবাগ শ্রেয় কৈরব চন্দ্রিকা। দেখুন, যখন আপনার চিত্ত মার্জন হয়ে যাবে, যখন সংসার নিবৃত্তি হয়ে যাবে, তখন আপনার মধ্যে শ্রেয় বস্তু উদিত হবে, শ্রেয় শ্রেয় বস্তু অনুভূতি হবে, শ্রেয় কৈরব চন্দ্রিকা। আচ্ছা, পদ্মফুল কখন ফোটে? পদ্মফুল কিন্তু দিনের বেলা ফোটে না, চন্দ্রের আলোতে, চন্দ্রের আলো যখন তাকে প্রদান করি তখন সেই চন্দ্রের আলোতে কিন্তু পদ্মটি প্রস্ফুটিত হয়। শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণম বিদ্যাবোধ জীবনম আনন্দম। তখন প্রত্যেক সাধকের হৃদয়ে আনন্দ অনুভূতি হবে, যখন শ্রেয় বস্তু দিতে হবে না, তখন প্রত্যেক সাধকের হৃদয়ে আনন্দ অনুভূতি,
আনন্দ বুদ্ধি বর্ধনং প্রতিপদ পুণ্যামৃত আস্বাদনং, আনন্দ হলে হবে না, সে আনন্দকে আস্বাদন করার ক্ষমতা রাখতে হবে, সবই হবে। সর্বাত্ম স্নাপন স্নাপনং, স্নাপনং কথার অর্থ স্নাত, সুস্নিগ্ধ, অবগাহন করবে ভগবান নাম রসে অবগাহন করবে। পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম, দেখুন পরং ভগবান সংকীর্তনেতে এতগুলো প্রাপ্তি হবে আমাদের, সুশীতল হয়ে যাবে সাধক। হরিভজন এরকমই, হরিভজন যখন পরব্রহ্মে যখন সে অন্বেষণ করবে, পরব্রহ্ম তত্ত্ববস্তু অত্যই জ্ঞান যখন প্রত্যেক সাধকের হৃদয়ে যখন প্রকাশিত হবে, তখন সে সাধক স্থির হয়ে যাবে, সে সাধক ধীর স্থির হয়ে যাবে, সে সাধক গম্ভীর হয়ে যাবে, সে সাধক সাইলেন্ট হয়ে যাবে। কেন? সে পরম তত্ত্ব বস্তুকে জানতে পেরেছে ধীরে ধীরে। এই জন্য আবার গতকাল বলেছিলাম না, যে ভালো একবারে নেচে টেচে একবারে খুব নাচলাম, খুব একবারে উদ্দন্ন করে মৃদঙ্গ ফাটিয়ে দিলাম হারমোনিয়াম, সে সুর তাল দিয়ে হারমোনিয়াম একবার টেনে একবারে সেই একবারে বিশাল লয় তয় দিয়ে দিল, এই নৃত্য হলো, সেটি মূল ভজন নয়, এটি এটি ভাব ভক্তির মূল কারণ নয়, এটি এটি প্রেম ভক্তির মূল কারণ। তার জন্য সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদ বলছেন এটি ভজন নয়, ভজন হচ্ছে আমার হৃদয়ে অভীষ্টর প্রাপ্তির অভাব কতটা হচ্ছে, আমার হৃদয়ের অভাব জাগরিত কতটা হচ্ছে, যে আমি অভীষ্টকে প্রাপ্তি করতে পারছি না। কবে পাবো ভগবানকে আমি, কবে আমি সাক্ষাৎ সেবার অধিকার আমার হবে, কতটা আমার হৃদয়ে কাতরতা জেগেছে প্রেম ভক্তির কারণ, এটি প্রেম ভক্তির কারণ। কতটা আমার হৃদয়ে অভাব হচ্ছে ভুল আগে ভেবে দেখুন, অভাব কতটা হচ্ছে আমার হৃদয়ে, আমি পাচ্ছি না কেন, কি অভাব, এটি প্রেম ভক্তি, এটিকে বুঝে নিতে হবে সাধকদের, তাছাড়া অন্য কোনো উপায় নেই। আর নিষ্ঠার সহিত হরি ভজন করতে হবে, হরিনাম করুন নিষ্ঠার সহিত, দেখুন হরিনাম তো অবশ্যই করতে হবে, ইহাতেই সর্বসিদ্ধি হইবে যাহার সর্বক্ষণ বলইতে বিধি নেই, আর হরিনাম করতে হবে সেটা যেন অপরাধ বিহীন ভাবে যেন হরিনাম হয়। ছিল প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত ঠাকুর প্রভুপাদ জগৎগুরু প্রভুপাদ বলছেন আমাদেরকে অপরাধ শূন্য হয়ে কৃষ্ণ নাম করতে হবে। কলিযুগের মূল ধর্ম কি হরিনাম, ঠিকই, কিন্তু অপরাধ শূন্য হরিনাম করতে হবে, হরিনামও করব, বৈষ্ণব চর্চাও করব, নিন্দাও করব, গ্রাম্য বার্তা চর্চা করব, সমালোচনা করব, প্রজল্প করব, প্রমাদ করব, ও জিন্দিগি ভর হরিনামে কিছু ফল হবে না, ওই নামাক্ষর হয়ে যাবে, ওই মেশিনের মতন হরিনাম চলবে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম রাম রাম, সারাদিন সুইচ দিয়ে থাকুন চলবে ননস্টপ। এই জন্য খুব সাবধান হরিভজন, আমাদেরকে অনুভব করুন, ধ্যান করুন, চিন্তন করুন, অবশ্যই ধ্যান করতে হবে, ভাবুন একটু আমি কি করছি, আমার হৃদয় সাড়া দিচ্ছে কিনা ভগবান, সাড়া দিতেই হবে প্রত্যেক সাধকের হৃদয়ে, সাড়া না দিলে আপনি হরিভজন করবেন কি করে, সাড়া যদি ভগবান না দেয় আপনার হরিভজন স্প্রিয়া হবে না, আপনি অন্যদিকে চলেই যাবেন ছিটকে। স্বয়ং রাধারানী স্বয়ং কৃষ্ণম গুরুদেব গুরু পরম্পরা আমার হৃদয় যদি সাড়া না দেয় তাহলে আপনি সেবাই করতে পারবেন না, সেবাতে রুচি জাগবে না, উৎসাহ হবে না। তো আপনি যার জন্য সেবা করছেন সে যদি সাড়া না দেয়, এই জন্য গোস্বামী পাদগণ রাধারানীর কাছে প্রার্থনা করছে, হে রাধে তুমি আমাকে সাড়া দাও আমার হৃদয়ে, তুমি যদি সাড়া না দাও আমি তোমার সেবা করব কি করে, হে রাধে করুণাময়ী, হে রাধারানী তুমি আমার হৃদয়ে সাড়া দাও। এই জন্য সাধক যদি খুব নিষ্ঠার সহিত প্রেমের সহিত যদি ভজন করে না, অবশ্যই রাধারানীর কৃপা প্রাপ্তি করবে। রাধারানী তো করুণাময়ী, কৃষ্ণের থেকেও করুণাময়ী, তো আমাদেরকে নিষ্ঠার সহিত হরিভজন করা প্রয়োজন, ব্যাস প্রেমের সহিত হরিভজন করুন আর কি, সাধুসঙ্গ করুন, ধাম দর্শন করুন, ব্যাস আজকে এখানেই থাক, ভোগারতি হবে, এখানে রহিল গ্রন্থ অমৃত লহরি বদন হরে প্রভানন্দে বঞ্চা গর্ব করু অশ্য কৃপা সিন্ধু বচন পতিতানং পাবন ভো বৈষ্ণবে ভো নম, জয় শ্রী কৃষ্ণ হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, বলুন সকলে হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে হরে।
हरे राम हरे राम राम हरे कृष्णा कृष्ण कृष्णा हरे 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 राम हरे राम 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 हरे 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 कृष्णा गिरिराज जय गोवर्धन गिरिराज जय गोवर्धन जय राधा कुंड जय श्याम कुंड राधा कुंड जय श्याम कुंड নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল নিতাই গৌর হরি বল হরি বল निदाय गौर आनंदे हरि।